একসময় একটি নির্জন গ্রামে, একটি ঘন জঙ্গলের ধারে অবস্থিত একটি নম্র মানুষের সম্প্রদায়ের বসবাস ছিল যারা কষ্টের মুখোমুখি হয়েছিল। তারা ছিল সহৃদয় কিন্তু অসহায়, তাদের প্রতিকূল পরিস্থিতিতে টিকে থাকার জন্য সংগ্রাম করত। গ্রামের চারপাশে ছিল হিংস্র প্রাণী, রহস্যময় বনের বাসিন্দা যা গ্রামবাসীদের মনে ভয় জাগিয়েছিল। একদিন যখন গ্রামবাসীরা তাদের দুর্দশা নিয়ে আলোচনা করতে জড়ো হয়েছিল, তখন ইলারা নামে একজন বয়স্ক মহিলা কথা বলেছিলেন। তিনি একটি সাহসী ধারণার পরামর্শ দিয়েছিলেন, তাদের আতঙ্কিত প্রাণীদের সাহায্য নেওয়ার জন্য। কৌতূহলী তবুও সন্দেহপ্রবণ, গ্রামবাসীরা এটি চেষ্টা করতে রাজি হয়েছিল, বুঝতে পেরেছিল যে তাদের হারানোর কিছুই নেই। ইলারা একটি মৃদু আত্মা এবং প্রখর অন্তর্দৃষ্টি নিয়ে একা বনে প্রবেশ করেছিল। আশ্চর্যজনকভাবে হিংস্র প্রাণীরা তার আন্তরিকতা অনুভব করে সাবধানে তার কাছে এসেছিল। ইলারা অঙ্গভঙ্গি এবং উদারতার মাধ্যমে সাহায্যের জন্য গ্রামবাসীদের আবেদন জানান। প্রত্যেকের বিস্ময়ের জন্য প্রাণীরা বুঝতে পেরেছিল এবং সাহায্য করতে সম্মত হয়েছিল। গ্রাম এবং বনের বাসিন্দারা একটি অসম্ভাব্য জোট গঠন করেছিল। প্রাণীরা তাদের শক্তি এবং তৎপরতা দিয়ে গ্রামবাসীদের সম্পদ সংগ্রহ এবং শক্তিশালী আশ্রয় তৈরির মতো চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে সহায়তা করেছিল। বিনিময়ে গ্রামবাসীরা তাদের নতুন মিত্রদের বন্ধুত্ব, সম্মান এবং তাদের ফসলের একটি অংশ অফার করেছিল। সময়ের সাথে সাথে একসময়ের অসহায় জনগোষ্ঠীর বিকাশ ঘটে। গ্রামবাসী এবং হিংস্র পশুদের মধ্যে বন্ধন সহযোগিতা ও বোঝাপড়ার আলোকবর্তিকা হয়ে ওঠে। এই অপ্রত্যাশিত জোটের মাধ্যমে তারা শিখেছে যে শক্তিকে করুণার সাথে মেজাজ করা যেতে পারে এবং ভয়কে বিশ্বাসে রূপান্তরিত করা যেতে পারে। গল্পের নৈতিকতা হল যে কখনো কখনো আমাদের দুর্বলতার মধ্যে অপ্রত্যাশিত জোট গঠনের সুযোগ থাকে যা পারস্পরিক বৃদ্ধি এবং সমৃদ্ধির দিকে পরিচালিত করতে পারে।